হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল অ্যান্ড ওয়েলকাম টু মাই আনাদার ভিডিও। আজকের ভিডিওতে আমি দেখাবো আমার নেইবারহুড স্নো দিয়ে কভার হয়ে যাওয়া, প্লাস এখান থেকে সামান্য একটু ড্রাইভ করে সিটির দিকে যাব। শিকাগোর সব থেকে ফেভারিট যে স্পট, সেই স্পটেও আমরা যাব, যেখানে লেক এবং ডাউনটাউন ভিউ সম্পূর্ণটা এক জায়গা থেকে দেখা যায়। বাসার খুব কাছে যে বাইক ট্রেলটা আছে, প্রথমে ওখানে যাচ্ছি, দেখা যাক কি অবস্থা ওখানে। এই যে ছোট্ট ব্রিজটা দেখছেন, এই ব্রিজটা আমাদের জন্য খুবই হেল্পফুল, কারণ এই ব্রিজটার মাধ্যমে শিকাগো রিভারকে ওভারপাস করা হয়েছে। আদার সাইডে হচ্ছে একটা ছোট্ট শপিং মল। এই ব্রিজটার কারণে আমাদের বাসা থেকে শপিং মলটার ডিস্টেন্স অনেকটা কমে আসছে। চলুন বাসার পাশে আমার ফিশিং পয়েন্টটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে শিকাগো রিভার, যার লেন্থ হচ্ছে 156 মাইলস। দ্যাট সাউন্ডস ক্রেজি, ইজন্ট ইট? 156 মাইল এর মানে হচ্ছে 251 কিলোমিটারসের মতো। ওই যে রাইট কর্নারে যে কার্ভটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে বেসিক্যালি আমার ফিশিং পয়েন্ট বাসার পাশে। এটা বাসার থেকে মাত্র 2 মিনিটসের ওয়াকিং ডিস্টেন্স। সো সামারে যখন কোনো একটা বিউটিফুল ডে আর সানি ডে থাকে, চেয়ার আর ফিশিং হুকটা নিয়ে চলে আসি এই কর্নারে। এই জায়গাটাতে বসি ফিশিংয়ের জন্য। এখানে সাধারণত কার্ভ, বাফেলো, ক্যাটফিশ এই ধরনের ফিশ পাওয়া যায়। এই যে এরিয়াটা দেখছেন, এখানে পানি খুব বেশি ডিপ না, এখানে হচ্ছে 6 to 8 ফিট ম্যাক্সিমাম। এনিওয়েজ, বাসার আশেপাশে তো দেখলাম, চলেন এখন সিটির দিকে যাই, দেখি কি অবস্থা ওখানে। স্নো প্লাস বাহিরে প্রচণ্ড ঠান্ডা। শুনেছি লেকের পানি নাকি ফ্রোজেন হয়ে গেছে, সো খুব কাছ থেকে ফ্রোজেন লেক দেখবো। চলে আসছি ডাউনটাউনে, এখন গাড়িটা পার্ক করে হেঁটে যাচ্ছি লেকের কাছে। এই যে পয়েন্টটা এখান থেকে দেখাবো, এটা হচ্ছে আমার শিকাগোর মধ্যে সব থেকে ফেভারিট একটা পয়েন্ট। যারা আমরা শিকাগো ডাউনটাউনের কাছাকাছি থাকি, তাদের জন্য হাইলি রিকমেন্ডেড একটা প্লেস।
এক সাইডে ডাউনটাউন ভিউ, অন্যদিকে হচ্ছে লেকের ভিউ। খুবই চমৎকার একটা জায়গা। শিকাগোর মেন আরও কয়েকটা অ্যাট্রাকশন এই সেম প্লেসটাতেই, যেমন প্ল্যানেটেরিয়াম, এখানে আছে শেড অ্যাকোরিয়াম, আর হচ্ছে ফিল্ড মিউজিয়াম। সো বেসিক্যালি এই পয়েন্ট হচ্ছে একটা 3টা মেজর শিকাগোর অ্যাট্রাকশন একসাথে। শিকাগোর সব থেকে ফেভারিট স্পট এটা আমার। এখান থেকে সামারের ভিউটা অত্যন্ত সুন্দর। সামারের ভিউটা স্পেশালি অনেক সুন্দর। এখন স্নোর কারণে হয়তোবা আসল সৌন্দর্যটা রিয়ালাইজ করা যাচ্ছে না, তবে উইন্টারের সৌন্দর্য একরকম। যেমন এখন লেকটা ফ্রোজেন, ডাউনটাউনের সাথে ফ্রোজেন লেক, এটার সৌন্দর্য একরকম। প্লাস সামারে সবুজ ঘাসের সাথে লেকের নীল পানি, ওটা আরেক সৌন্দর্য। এই তো আমাদের উইন্টারে হার্ড টাইম অলমোস্ট ওভার হয়ে যাচ্ছে। আশা করি সামারে আরও অনেক সুন্দর সুন্দর কন্টেন্ট নিয়ে আসব এই চ্যানেলে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, হোপফুলি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটির সাথে থাকবেন এবং আমাকে অবশ্যই ইন্সপায়ার করবেন নতুন আরও ভিডিও তৈরি করার জন্য। Thanks for watching this video. See you soon with another new video somewhere new place. Till then, stay safe.